আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কি করে আপনারা আপনাদের ফোনের যে সাউন্ড রয়েছে এটাকে কি করে ডাবল সাউন্ড করবেন। তো এর জন্য আপনারা কি করবেন, গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোর থেকে এখানে সার্চ করবেন ভলিউম বুস্টার। তো VOIL এই যে চলে আসছে UME ভলিউম BOOSTER ভলিউম বুস্টার। এটা কি করবেন, আপনি জাস্ট ডাউনলোড করবেন। তো এটা আসার পরে দেখেন ফার্স্ট যে অ্যাপটা আসবে ওই অ্যাপটাই, কারণ এটাই বেশিরভাগ আমরা ইয়ে করি। তো এই যে ফার্স্টে যে অ্যাপটা রয়েছে ভলিউম বুস্টার গুডএফ, এটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে এখন আমি দেখাবো আমার ফোনের সাউন্ডটা আগে দেখাই। তো আমি ইউটিউবে চলে গেলাম। চলে যাওয়ার পরে এখান থেকে দেখাচ্ছি আপনাকে। তো সাউন্ডটা তো অবশ্যই দেখতে পারলেন। এরপরে কি করবেন, আপনি ভলিউম বুস্টারটাকে জাস্ট ওপেন করবেন। করার পরে এটা নিচে যে বুস্ট, এই যেটা সাউন্ড বাড়াচ্ছি কমাচ্ছি এটা কিন্তু থাকবে না। তো এই কর্নারে সেটিং অপশান, এটাতে জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আবারও এখানে সেটিং এটাতে ক্লিক করবেন। করার পরে যে এখানে শো ভলিউম কন্ট্রোল থাকবে না, এটাকে জাস্ট ওপেন করবেন। এরপর ম্যাক্সিমাম অ্যালাউড বুস্ট একদম নিচের এটাতে টিপ দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনি বাড়িয়ে নেবেন। আমি 50 রেখেছি, 60 করে দিলাম। করে দেওয়ার পরে এখান থেকে দেখেন আমি এখন একদম পুরো বাড়িয়েই দিচ্ছি। বাড়িয়ে দেওয়ার পরে এখন ইউটিউবে আবার চলে যাবে। এই ওয়াজটাই ছাড়লাম। দেখতেই পাচ্ছেন কীরকম সাউন্ড। তো ভিউয়ার্স, অবশ্যই এই অ্যাপটা ডাউনলোড করবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন আর কমেন্ট করবেন। আর আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আজকের মতো এটুকুই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।